হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাবো আপনারা যারা মাইক্রোফোন দিয়ে আপনাদের ফোনের স্ক্রিন রেকর্ড করে ভিডিও বানান বা যে কোনো কিছু করেন, সেক্ষেত্রে দেখা যায় আমাদের মাইক্রোফোন দিয়ে যখন রেকর্ডটা করি আমরা যেগুলো বলি এগুলো কিন্তু সাউন্ডগুলো শোনা যায় না। অর্থাৎ আমরা যা যা বলি এগুলো শোনা যায় না, শুধু ভিডিওটা হয় কিন্তু সাউন্ড শোনা যায় না। এই প্রবলেমটা কীভাবে সলভ করবেন এটা আমি দেখাবো। যে নতুন ফোনগুলো আছে এগুলাতে কিন্তু বাই ডিফল্ট আপনাদের স্ক্রিন রেকর্ডার অপশনটা থাকেই। দেখবেন এই যে নোটিফিকেশন বাড়ে, এই যে এখানে দেখেন আমার যেমন স্ক্রিন রেকর্ডার নামে অপশনটা আছে। আমি কিন্তু এখন অলরেডি স্ক্রিন রেকর্ড করতেছি। তো আপনারা স্ক্রিন রেকর্ডটা এটা এখান থেকে অন করে দেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, মাইক্রোফোন দিয়ে যখন ভিডিও করবেন এর জন্য আপনাদের যেটা করতে হবে, স্ক্রিন রেকর্ডার অপশনটা অন করে দিয়ে সেটিংসে চলে আসবেন। বা আপনারা কিন্তু ওই স্ক্রিন রেকর্ডার যে অপশনটা দেখলেন এখানে নোটিফিকেশন বাড়ে, এর উপরে চাপ ধরে রাখলেও কিন্তু এখান থেকে যে সেটিংসটা আমি দেখাচ্ছি ওটাতে কিন্তু চলে আসবেন। তো এখানে এসে লিখবেন স্ক্রিন রেকর্ড। স্ক্রিন রেকর্ড লেখার সাথে সাথে দেখবেন যে এই যে নিচে একটা অপশন পাবেন স্ক্রিন রেকর্ডার নামে, এর উপরে ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন সাউন্ড সোর্স নামে একটা অপশন পাবেন। এখানে দেখেন এমআইসিতে মাইক্রোফোন বোঝাচ্ছে, তো এমআইসি আমার সিলেক্ট করা আছে। আপনাদের কিন্তু বাই ডিফল্ট এখানে সিস্টেম সাউন্ড সিলেক্ট করা থাকতে পারে। এই জন্য কিন্তু আপনাদের মাইক্রোফোন দিয়ে যখন রেকর্ড করেন তখন কিন্তু সাউন্ড হয় না। এই জন্য আপনার সাউন্ড যাতে হয় এই জন্য আপনারা কী করবেন, এই যে মাইক্রোফোনটা সিলেক্ট করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাউন্ডটা হবে। আমি আসলে মাইক্রোফোন সিলেক্ট করা আছে, এখন আমি রেকর্ড করতেছি, এই জন্য কিন্তু এটা হবে না, কাজ করবে না আমার। তো আপনারা এখান থেকে মাইক্রোফোনটা সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে আপনারা রেকর্ড করবেন, দেখবেন যে রেকর্ড কিন্তু হয়ে যাবে। যাদের ফোনে স্ক্রিন রেকর্ডার অপশনটা থাকবে না তারা কি করবেন, তারা যে প্লে স্টোরে আসবেন, এসে এখানে লিখবেন স্ক্রিন রেকর্ডার লিখবেন। লেখার সাথে সাথে কিন্তু এখানে অনেক ধরনের অ্যাপ্লিকেশন আপনারা পাবেন, এখান থেকে যে কোনো একটা আপনারা ইনস্টল করে নেবেন। এই দেখেন স্ক্রিন রেকর্ডার, এক্স রেকর্ডার, এটাও আপনারা করে রাখতে পারেন। এটা দেখেন 100 মিলিয়ন কিন্তু ডাউনলোড দিছে, তো আমিও কিন্তু এটা ইউজ করি অন্য ফোনে। তো আপনারা এটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে কিন্তু আপনাদের আর কোনো কিছু করা লাগবে না, সরাসরি মাইক্রোফোনটা প্রবেশ করাবেন ফোনে, তারপরেই কিন্তু আপনারা রেকর্ড করলে সাউন্ড শুনতে পাবেন এখান থেকে। আপনারা এটা ইনস্টল করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে এটা কীভাবে কাজ করা লাগবে এটাতে। তো ধন্যবাদ, আজকে ভিডিওটা এ পর্যন্তই।